পশ্চিমবঙ্গে আজ প্রথমবার 300 টাকা কেজি ছাগল আমি দেবো। আজকে আসার এখানে একটাই কারণ, এখান থেকে বাংলাদেশে মাল কিন্তু যাবে। রাজস্থান থেকে ছাগল এসে আমাদের পশ্চিমবঙ্গে কেমন শ্যুট হচ্ছে দাদা? নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি বর্তমান অবস্থান করছি মুর্শিদাবাদ। ছাগল খামার দিন দিন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ প্রফিট দেখাচ্ছে। আজকে সমস্ত জানবো যে ছাগল খামার বন্ধ হওয়ার কারণটা কি রয়েছে, আর এখানে ছাগল সব থেকে কম দামে পাওয়া যায় মুর্শিদাবাদের মধ্যে। তাই জন্য কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এনার খামার তুলে ধরার চেষ্টা করি। আজকেও সেরকম একটা আপডেট দেব, ছাগলগুলো দেখাবো এবং কি দাম রয়েছে সমস্ত রাখার চেষ্টা করব। প্রতিনিয়ত কিন্তু রাজস্থান থেকে ছাগল নিয়ে এসে নতুন নতুন খামারিদের হাতে তুলে দেয়, খুবই কম দামে ছাগল এবং খুবই ভালো কোয়ালিটি। বারবার বলছি, কোয়ালিটিগুলো দেখুন, ভিডিওটা একদম স্কিপ্ট না করে দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ প্রতিনিয়ত আমরা কিন্তু ছাগল খামার কীভাবে করলে আপনি সফল হবেন, কিভাবে একটি সফল খামার হতে গেলে কি কি আপনাকে গাইডলাইন মেনে কাজ করতে হবে, সমস্ত তথ্য কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন সরাসরি কিন্তু এই জিএসকে গোট ফার্মের যে কর্ণধার রয়েছে ওনার সাথে কথা বলি। দাদা নমস্কার, কেমন আছেন? দাদা ভালো আছি, ভালো আছেন? একদম দাদা, আজকে তো আবারও চলে আসলাম আপনার ফার্মে। তো মোটামুটি কেমন চলছে আপনার ব্যবসা দাদা? ইনশাআল্লাহ খুব ভালোই চলছে, মানুষের সকলের দোয়া আর আশীর্বাদে সবই চলছে। আচ্ছা, তোদের ছোট করে পরিচয় দেন আপনার। আমার জিএসকে গোট ফার্ম, আলী গোট ফার্ম। আচ্ছা, হচ্ছে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমার থানা হচ্ছে গান্ধী, আমার গ্রামের নাম হচ্ছে জীবন্তী হাটপাড়া। আচ্ছা, আর আপনার কেউ যদি আসতে থাকে, আপনার তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আপনার হচ্ছে বহরমপুর থেকে আসলে ধরেন ট্রেনে 12 কিলোমিটার, আপনার কান্দি হয়ে আসে যদি হচ্ছে আপনার 17 কিলোমিটার। তো বর্তমান আজকে আমরা জিএসকে গোট ফার্মে রয়েছি, আর আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি একদম জানুয়ারির লাস্টের দিকে দাদা। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই ফার্মের আপডেট দিই। আমরা তার আগেও একটা আপডেট দিয়েছি, আজকেও আপডেট দিচ্ছি। প্রতিনিয়ত কিন্তু রাজস্থান থেকে মাল নিয়ে আসছে বিভিন্ন কোয়ালিটি। তো মোটামুটি দাদা একটা আমাকে কথা বলুন, বলেন রাজস্থান থেকে ছাগল এসে আমাদের পশ্চিমবঙ্গে কেমন শ্যুট হচ্ছে দাদা? এটা হচ্ছে রাজস্থান থেকে আমরা মাল আনি। আমাদের হচ্ছে রাজস্থান এখন শীতের টাইম, তো এখন ঠান্ডা বেশি, একদম আমাদের এই পশ্চিমবঙ্গে ঠান্ডাটা কম। আচ্ছা, বুঝলেন? এই শ্যুটের ব্যাপারটা বললেন হচ্ছে এনে আপনার ঠান্ডা জল দেওয়া যাবে না। আচ্ছা, এক সপ্তাহ গরম জল খোয়াতেই হবে। গরম জলের সঙ্গে তখন গুড় পানি দেওয়া যাবে না। আচ্ছা, এখন আপনাকে দিতে হবে লবণ হলুদ। তো মোটামুটি যে বিষয়টা বলছি, মোটামুটি পশ্চিমবঙ্গে কোন ছাগলটা বেশি ওয়েট গেইন করছে, বেশি শ্যুট? আমি যেরকম আগে আমার দর্শক বন্ধুকে আমি একটা কথা বলি, আমি আপনাদের কাছে বলেছিলাম যে একটা সময় যে শিরোই ছাগল বা এই কারলিকোটা এইসবগুলো কিন্তু ভালো একটা ডিমান্ড আছে, বা পশ্চিমবঙ্গে ভালো ওয়েদারে শ্যুট করে আর কি। তো এই বিষয়ে আপনি বলুন যে কোন ছাগলটা বেশি করছে শ্যুট? দাদা রাজস্থানী ছাগলই হচ্ছে এক নম্বর, হচ্ছে শ্যুটের ব্যাপারটা বললেন তো, সব ছাগলই ছাগল। রাজস্থানের তো যে বাবা এ আর অন্য দেশের ছাগল তা না, আমাদেরই দেশের ছাগল। হ্যাঁ, ইন্ডিয়ারই ছাগল, তাই তো নাকি? রাজ্যটা আলাদা, কিন্তু যে বাবা বাইরের ছাগল বিদেশি ছাগল কেউই নয়, সবই কিন্তু দেশের ছাগল। মোটামুটি আরেকটা বলি, মোটামুটি কোন সময় কি দেওয়া উচিত, মানে বিশেষ করে এই বড় ছাগলের তো যে জাতগুলো রয়েছে, এই ছাগলগুলো তো অ্যাকচুয়ালি একটু দানা খাবার খাওয়াতে হবে টাইম মতো। দানাটা একটু বেশি ছাগলকে শীতের টাইমে দানা খাবারে কি রাখা প্রয়োজন মোটামুটি দাদা? কি প্রয়োজন? হ্যাঁ, তো অনুমানিক হচ্ছে আপনার গম, এক নম্বর কথা। গম, ভুট্টা থাকবে, বাজরা কেউ দিতে পারে, ছোলা দিতে পারে কেউ। আপনার হালকা যদি এই যে কন্ট্রোলের চাল, ওইটা ওর সঙ্গে যদি পাইল করে দেয় তা ভালো। কন্ট্রোল চাল খোয়ালে ধরেন কি হয় জানেন, ওয়েট গেইনটা বেশি বাড়ে। আচ্ছা দাদা, আর একটা কথা বলি, মোটামুটি ছাগল খামারে তো আপনি দীর্ঘ অনেক দিন ধরে রয়েছেন। একটা সময় আপনি খামার করেছিলেন, এটা হচ্ছে খামার ছিল একটা সময়, এখন আপনি আস্তে আস্তে ট্রেডার হয়ে গেছেন। তো একটা খামারির দিক থেকে আপনি একটু বলে দিন তো, মোটামুটি একটা ছাগল খামারে কোনটা বেশি প্রফিট হবে? মানে মেল ফিমেল নিয়ে কাজ করলে প্রফিট হবে, না খাসি করলে প্রফিট হবে? এই দুটো বিষয়ে যদি বলতেন। ফিমেল নিয়ে কাজ করলে প্রফিট বেশি। আচ্ছা দাদা, একটা বলি, এই যে ছাগল খামার যেটা আমরা সবসময় বলে এসেছি যে একটু উঁচু পদ্ধতিতে করতে হবে, বা মানে কিছু প্রশিক্ষণ নিতে হবে, ছাগল খামার কি সত্যি উঁচুতে রাখলে ভালো হবে দাদা? উঁচুতে রাখলে দেখেন, এই যে তলার যে নোংরাটা পড়েছে না, যেটা হচ্ছে ছাগলের লাদি পেশাব, এটা কি হয় জানেন, বাষ্প হয়ে যায়। আর যত নিচে ইটা থাকবে, মাচানটা নিচে থাকবে, তার বাষ্পটা হয় না, তার গ্যাসটা হচ্ছে উপর দিকেই যাবে।
আর এর গ্যাসটা হচ্ছে চারিধার দিয়ে বেরিয়ে যাবে, আর আপনার ঝাড় দিতে সুবিধা হয়। আর এই ছাগল হচ্ছে উপরে ছাগলটা রাখার নিয়ম হচ্ছে আপনার ওই ঝাড় দিতে সুবিধা, আর ওপরে থাকলে গ্যাস ট্যাসগুলো হবে না, রোগ হবে না। আর হচ্ছে আপনার সপ্তাহে কি মাসে 2বার 3বার আপনি যদি পটাশিয়াম, আপনি ব্লিচিং যে আপনি ব্লিচিং চুন টুন দিয়ে রেখেছেন, তাই তো? ওটা দিলে ভালো হয়, সুবিধা কেন যেটা গ্যাস গন্ধটা কম হবে, গ্যাস গন্ধ যেটা কম হবে। আর যেটা হচ্ছে ভাইরাস থাকে, আচ্ছা সব কিছুতে ভাইরাস দাদা, নাই কিছু তার বলা ভুল। আচ্ছা, এখন বর্তমান সময়ে কতগুলো ছাগল রয়েছে ফার্মে দাদা? এখন মোটামুটি আপনার 73 মনে হয়, 73 পিস মতো ছাগল রয়েছে। ছাগলগুলোর কোয়ালিটি কিন্তু প্রতিনিয়ত আমরা দেখাচ্ছি, খুবই ভালো ভালো ছাগল। এই একটা দেখুন, খুবই একটা অ্যাক্টিভ ছাগল আর কি, খুব ভালো একটা ছাগল। খুব ভালো ভালো ছাগল কিন্তু আমাদের এই ফার্মে রয়েছে আর কি, জেসে গোট ফার্মে। আমরা আগেও দেখিয়েছি যে সিরোহি বলো, গুজরি বলো, যে কি সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল সবসময় কিন্তু রাজস্থান থেকে ছাগলগুলো নিয়ে এসে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন খামারে খামারে দেওয়ার চেষ্টা সব হচ্ছে বাচ্চা, সবই বাচ্চা, সব আদাতের বাচ্চা। চিন্তা করুন কত সুন্দর সুন্দর ছাগল, 3 মাস 4 মাস বয়স, 3 মাস 4 মাসের ছাগল। হ্যাঁ, এই যে এটা হচ্ছে 30+ বডি ওয়েট। এটা দাঁতের কিছু হয়েছে, এটা দুধের দাঁত। তো মোটামুটি দাদা আর একটা কথা বলি দাদা, এই যে বড় জাতের ছাগলগুলো নিয়ে ফার্ম করা হচ্ছে বর্তমানে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে একটা ভালো একটা ডিমান্ড রয়েছে। কোন বয়সের বা কতটুকু ওয়েট নিয়ে ফার্ম করা উচিত? কোন বয়সে তার মানে বুঝতে কেমন ওয়েটের নেওয়া উচিত? হ্যাঁ, যত বড় নেবেন তত ভালো। এর বড় ছাগলের মানেটা আমি বলি, হ্যাঁ, এই একটা হচ্ছে ফিমেল। আচ্ছা, এর ধরেন একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার লোড আছে, মোটামুটি 2 মাসের উপরে লোড আছে। আচ্ছা, এর 2-3টে বাচ্চা কি একটাই বাচ্চা, বুঝলেন? 2-3টে নালে একটা বাচ্চা হবে, আর হবেই তো। আচ্ছা, তা এর বাচ্চা কিরকম হবে? লম্বা চওড়া, তাদের ছা হবে, গতি তাদের ভালো। আচ্ছা। আর আপনি একটা যদি ছোট জাত নিয়ে যদি করতে চান, সে বড় হবে, বাচ্চা কেমন দেবে সেটা কেউ বলতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, সেই কারণেই বললেন যে মোটামুটি একটু বড় ধরনের। হ্যাঁ, এই একটা যেমন কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি দেখুন ছাগলের, শুধু কোয়ালিটি দেখুন। এই দেখুন ছাগলটা দেখুন, গুজরি ছাগল, এটা 40+, শুধু 3 মাস গাভীন আছে। এটা লোড আছে, হ্যাঁ লোড আছে বলেই কিন্তু খুব সুন্দর লাগছে ছাগলটা দেখুন। এটা কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইম। হ্যাঁ, প্রথমে আর 2টো বাচ্চা হয়েছিল। প্রথমে দুটো বাচ্চা আমি নিইনি বাচ্চা দাদা। আচ্ছা, আমি নিইনি, রাজস্থানে গাড়িতে আনা তো 2-3 দিনকার ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা, আমি যখন আনি, আমরা এখানে তখন গাভী অবস্থা মানে বাচ্চা প্রসব করার পরেই এসছে। হ্যাঁ, আমি নিইনি, তখন বাচ্চা ছিল, তখন আমি নিইনি। আর ছাগলটা কিন্তু খুবই সুন্দর, আবারও দেখাই একটু। এই দেখেন পুরো শুধু চেহারাটা দেখুন শুধু। এটা কতটা ওয়েট হবে দাদা? এটা 40+ আছে। 40+? হ্যাঁ। আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা ছাগলের দুধের কোয়ালিটিটা দেখেন। এই দেখেন, আচ্ছা, মানে ওলা লাভবে আর কি। এই দুটো মানে কোনো রকম অসুবিধা নেই আর কি ফলানো, তাই তো? না। আচ্ছা, ওলালে তো প্রবলেম হয় দুধে। একদম। দাদা, পশ্চিমবঙ্গে আজ প্রথমবার 300 টাকা কেজি ছাগল আমি দেবো। যেটা 300 টাকা রেট বললাম, সেটা ধরেন কসবিটের ব্ল্যাক বেঙ্গল 300-এর কম হয়ে যাবে। আচ্ছা, ওটা আপনার পাওয়া যেতে পারে, কিন্তু আপনাকে যে তোতাপুরি সিরোই যেসবগুলো রেট শোনালেন সেগুলো ওই রেটে থাকবে। হ্যাঁ, থাকবে। আর মানে 300 টাকারও রেট কম পাওয়া যাবে, সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের ক্রস। হ্যাঁ, ওইটাও অর্ডার দিতে হবে দাদা। ওটাও অর্ডার দিতে হবে। হ্যাঁ, অর্ডার দিতে হবে, কেন পাওয়া যাবে না সেটা বলা ভুল, কিন্তু ওই মালও পাওয়া যায়, আমরা মাল তুলি কম। আচ্ছা, ওকে দাদা, গোটা তো ওয়েস্ট বেঙ্গল তো সব বলতে নাই, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড ফাড়খান্ড, যত ধরো নদিয়া ফদিয়া, যত অনেকটা জায়গা দিয়ে বলা যাচ্ছে না, কাশ্মীরও, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আপনার হচ্ছে আমি বাংলাদেশে সাপ্লাই দেওয়া, আপনাকে ডাকার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে সাপ্লাই করার আমার হাত আছে। আচ্ছা, মানে দর্শক আজকে আসার এখানে একটাই কারণ, এখান থেকে বাংলাদেশে মাল কিন্তু যাবে অবশ্যই। তো বাংলাদেশ যারা যেসব বন্ধুরা আমার দর্শক রয়েছেন বা আমার যারা শ্রোতা রয়েছেন, যোগাযোগ করতেই পারেন, বা হয়তো আমাদের ইন্ডিয়ার ছাগল হয়তো নিতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। দাদার ফোন নাম্বারে বাংলাদেশে মাল পাঠাচ্ছে, তার জন্য কিন্তু আজকে এই প্রতিবেদনটা তুলে ধরা। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমরা একটা করে দেখাতে পারছি, মানে প্রচুর ছাগল রয়েছে। প্রতিনিয়ত কিন্তু আমরা এই ফার্মে আসছি, আগের মাসেও এসেছি, এই মাসেও এলাম, প্রত্যেকটা মাসে আমরা কিন্তু আসি, কারণ হচ্ছে রাজস্থান থেকে প্রচুর ছাগল নিয়ে আসে ওনারা। তো তার জন্যই কিন্তু নিয়ে আসি যে ভালো ভালো কোয়ালিটির ছাগল এবং কম দামে। প্রত্যেকটা ঘরে, এই ঘরে রয়েছে, এই একটা জাকখানা রয়েছে, এটা হচ্ছে ফিমেল, এটা লোড আছে, এটা বারবারি এটা রয়েছে, এই যে তারপরে সিরোহি রয়েছে, গুজরি রয়েছে, আজমারি রয়েছে, মানে প্রত্যেকটা জাতের ছাগল মোটামুটি এই ফার্মে রয়েছে। তো
কেউ যদি আপনারা এই ধরনের ছাগল পেতে চান বা নিতে চান, অবশ্যই এই জিএসকে গোট ফার্মে ফোন নাম্বার তো দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করুন। শুধুমাত্র বিটেল পাওয়া যাবে না, বিটেলটা হয়তো আগামী দিনে আসতে পারে। না হতে পারে দাদা, এটা আসতে পারে। তো সেই ক্ষেত্রে বলছি বিটেলটা আসবে, পাঞ্জাবি বিটেল, একদম পাঞ্জাব থেকেই নিয়ে আসার চেষ্টা করবে ওনারা। আর তাছাড়া কিন্তু যে কোনো বিট আপনারা পেতেই পারেন বা আসতেই পারেন, এসে যোগাযোগ করুন যে কোন ধরনের ছাগল নিলে আপনারা একটা খামারে সফলতা পেতে পারেন বা কতগুলো ছাগল নিতে হবে, কি করতে হবে, সমস্ত কিন্তু ওনারা গাইডলাইন দিয়ে দেবে। তো আমরা প্রতিবেদনটা আর বেশি বড় করছি না, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো একটা প্রতিবেদনে।